সিলেট থেকে সহকর্মী তাজনুর ইসলাম যোগ দিচ্ছেন। তাজনুর, শহরে বিদ্যুৎ এসছে কিনা এটি একটি প্রশ্ন, আর সারাদিন তো ঘুরলেন বানভাসী এলাকায়, কেমন দেখলেন পরিস্থিতি? প্রথম কথা হচ্ছে সন্ধ্যায় বিদ্যুৎ এসেছে, যে বিদ্যুৎ দুপুর 12টার দিকে বন্ধ করে দেওয়া হয়েছিল, কেননা সেই সময়ে পাওয়ার গ্রিডের যেই ফ্লোর সেখানে আসলে পানি জমে যাওয়ার ফলে যেই অসুবিধা তৈরি হয়েছিল যে যন্ত্রপাতিগুলোতে যেন কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, সেই বিষয়টি নিশ্চিত করার জন্যই কিন্তু বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সেই বিদ্যুৎ প্রায় 7 ঘন্টা পর সন্ধ্যা 7টার দিকে আবারও চালু করা হয়েছে। শহরের সব জায়গাতে এখন বিদ্যুৎ রয়েছে। সারাদিনের কথা যদি বলি সৌমিত্র, সকালবেলাতেই আমরা চেষ্টা করেছিলাম সুনামগঞ্জের দিকে যাওয়ার, কেননা আমাদের মূল গন্তব্যই সুনামগঞ্জ। কেননা সুনামগঞ্জ এমনই খারাপ অবস্থা, সেখানে এত মানুষ, সেখানে বন্যার্ত, তাদের কাছে পৌঁছাতে পারা কিংবা তাদের যেই আরতি, তাদের যেই আর্তনাদ, সেটি মানুষকে জানানোর যেই চেষ্টা, সেই চেষ্টাটি আমরা সকালবেলাতেই করেছিলাম, কিন্তু কোনোভাবেই কোনো উপায়েই আমরা সেই সুনামগঞ্জ অবধি পৌঁছাতে পারিনি। যার কারণে কিন্তু আমরা সুনামগঞ্জ সিলেট মহাসড়কের বেশ কয়েকটি জায়গাতে সেখানে যারা আটকে পড়া মানুষজন রয়েছে, বিশেষ করে সিলেটে যারা আটকে পড়েছেন, যাদের বাড়ি সুনামগঞ্জে, তাদের সঙ্গে আমরা কথা বলেছি। আমরা বিভিন্ন রকমের কয়েকটি আশ্রয় কেন্দ্রে গিয়েছি, যেখানে মানুষের কথা শুনেছি যে তাদের বর্তমান কি অবস্থা রয়েছে। একই সঙ্গে আজকে উদ্ধার তৎপরতা দেখেছি, সেনাবাহিনী সকাল থেকেই তাদের উদ্ধার তৎপরতা শুরু করেছিল। সেই উদ্ধার তৎপরতার খবর আমরা সবাইকে জানাতে পেরেছি। একই সঙ্গে শহরের মধ্যে, সিলেট শহরের এতদূর অবস্থা যে আগে কখনোই সিলেটের মানুষ এরকম ভয়াবহতার মুখোমুখি হয়নি। আমি সন্ধ্যাবেলায় যখন হাসপাতালে গেলাম, সেখানে গিয়ে দেখলাম যে সকালবেলা থেকেই সেই হাসপাতালের ফ্লোরে পানি জমতে শুরু করেছে, যার কারণে কিন্তু নিচতলাতে কোনো ধরনের কোনো কাজকর্ম করা সম্ভব হয়নি। তাদেরকে যে সমস্ত রোগী কিংবা যে সমস্ত স্টাফ যারা নিচতলাতে বসতেন কিংবা নিচতলাতে যারা দায়িত্ব পালন করতেন, তাদেরকে সবাইকে উপরে তুলে দেওয়া হয়েছে। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হচ্ছে হাসপাতালে বিদ্যুৎ সংযোগ পুরোপুরিভাবে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, কেননা সেখানে নিচতলাতে যদি পানি না সরে যায়, সেখানে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। যার কারণে কিন্তু আইসিইউ থেকে শুরু করে অপারেশন থিয়েটার থেকে শুরু করে সমস্ত রকমের কার্যক্রম ব্যাহত হচ্ছে, এবং কবে এবং কখন নাগাদ সেই ব্যাপারটি সমাধান হবে, বন্যার পানি কখন সরবে, সেই নিয়ে ব্যাপক রকমের শঙ্কা রয়েছে। সব মিলিয়ে নানান রকম টানাপোড়েন, নানা রকম শঙ্কার কথা সারাদিন সবাইকে জানানোর চেষ্টা করেছি, মানুষের খবর জানানোর চেষ্টা করেছি। সৌমিত্র, ধন্যবাদ তাজনুর আপনাকে। তাজনুর ইসলাম আমাদেরকে বলছিলেন সিলেট থেকে।